পার্টনার দড়িটিকে ভালো করে লাগাই দিস। আমি এই বস্তাটার মধ্যে কিলটা লাগাই দিতেছি। এই তো লাগাই দেওয়া শেষ। এই তো দড়ির ব্যাসটি শেষ হয়ে যাইতেছে। আমি এখন তাড়াতাড়ি দৌড়ে যাই। ওই তো বস্তা একটা পড়ে গেল। আরে পার্টনার একটু তাড়াতাড়ি এইখানে আয়, বস্তাটা তাড়াতাড়ি উঠিয়ে নিয়ে এখান থেকে পালাতে হবে। বস্তাটাকে উঠিয়ে আমার ঘাড়ের মধ্যে পালাই দে। আমি এটাকে নিয়ে এখান থেকে দৌড়াইতেছি। তুই দড়িটা গুছাই নিয়ে আয়। এই তো পার্টনার আমি দড়িটা গুছাই নিতেছি। এই গাড়িটার এখন আবার কি হলো? মনে হয় কিছু গড়বড় হয়েছে গাড়িটার মধ্যে। আমি গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি দেখে আসি। গাড়িটাকে আগে নিউট্রালে করে নিয়ে দরজাটা খুলে রে। আরে পার্টনার ভালো করে দেখিস গাড়িটাতে কি হয়েছে। আরে পার্টনার তাড়াতাড়ি দড়িটা খুলে এখান থেকে পালাতে হবে। এই বস্তাটাকে দোকানে গিয়ে বিক্রি করে দিলে আমাদের আজকে অনেক টাকা হবে। তাড়াতাড়ি চলো। এখন আবার গাড়িটার কি হলো তাড়াতাড়ি চেক করতে হবে। আরে গাড়ির টায়ারটা তো পাংচার হয়ে গেছে। গাড়ির টায়ারটা পাংচার হওয়ার আর কি সময় পেলো না। এখন আমি দোকান কোথায় পাবো? আরে পার্টনার সামনে তো দোকান আছে, ওখান থেকে আমরা চাকাটা ঠিক করে নেবো। তাড়াতাড়ি গাড়িতে এসে উঠে বস। পার্টনার আমি আসতেছি। গাড়িটাকে ওইভাবে নিয়ে যাইতে হবে। তোরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও।